আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো টক পালং শাক। এই যে শাকটা পুরো পালং শাকের মতো, কিন্তু পালং শাক না, এটা হচ্ছে টক পালং শাক। তো আমি শাকটাকে ধুয়ে কেটে নিচ্ছি। ছোট মাছ দিয়ে শাকটা রান্না করব। এই যে ধুয়ে কেটে নিয়েছি। এখন নিয়ে নেব ছোট মাছ, বজুরি মাছ বলে এটাকে। তো এই মাছগুলো দিয়ে আমি টক রান্না করব। এই যে বজুরি মাছ। তো প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, 5-6টা কাঁচামরিচ, হলুদ 1 চামচ, মরিচের গুঁড়া 2 চামচ, লবণ স্বাদ মতো, আদা রসুন 1 চামচ। প্রথমে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এখন পেঁয়াজটা নেড়ে নিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত। অপেক্ষা করছি, নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। আমার পেঁয়াজটার কালার চলে আসছে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ফ্রিজে ছিল তো একটু শক্ত। নেড়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দেব কাঁচামরিচ। নেড়ে নিচ্ছি। দিয়ে দেব পানি। মশলা কষানোর জন্য পানি দিয়ে দেব এখন। এখন দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়ো। একে একে সব দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সব মশলা মিশানো হয়ে গেলে ঢেকে দিব। এখন 2-3 মিনিটের জন্য ঢেকে দিব মশলাটা কষানোর জন্য। দেখে নেব এখন। হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে, প্রায় হয়ে আসছে। এখন মাছগুলো দিয়ে দেব। পানি দিয়ে দিলাম মাঝে, এখন মাছ দিব সেই জন্য। মাছগুলো দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিব এখন। এখন ঢেকে দেব 6-7 মিনিটের জন্য। 6-7 মিনিট হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে এখন দেখে নিব। মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢেকে দিলাম। এখন দেখে নিচ্ছি, হ্যাঁ প্রায় হয়ে গেছে মাছ কষানোটা। মাছটা সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এখন শাক অ্যাড করে দেব। শাক দিয়ে নিচ্ছি অল্প অল্প করে। মিশিয়ে নেব এখন। যেটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে, ভালোভাবে মিশানো হয়ে গেলে ঢেকে দেব।
ঢেকে দিচ্ছি এখন। এখন দেখে নিচ্ছি কষানো হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু পানি দিব, যেহেতু এটা টক, তো একটু ঝোল হতে হবে, সেই জন্য একটু পানি অ্যাড করে দিলাম। মিশিয়ে ভালোভাবে নিচ্ছি। এখন ঢেকে দিব। দেখে নিচ্ছি এখন একটু লবণ কম হয়েছিল, তো দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিতে হবে, নাহলে টকটা মজা লাগে না। তো আপনারা লবণ চেক করে নেবেন। ঠিকঠাক মতো হয়ে গেছে আমার লবণ দেয়া। এখন একটু ঢেকে দিব। 5-6 মিনিট হয়ে গেছে। এখন আমি দেখে নিচ্ছি, হ্যাঁ আমার টক রান্নাটা পুরো রেডি, এখন খাওয়া যাবে। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।